ইউসুফ খান এখন যাচ্ছে চেন্নাই। চেন্নাই যাচ্ছি আমি, চেন্নাই। এটা হচ্ছে আমাদের এসি রুম ট্রেনের ভিতরে। এটা হচ্ছে আমাদের রাজেন সালে অলরেডি বালিশ দিয়ে শুয়ে পড়েছে। আর এটা হচ্ছে আমাদের কম্বল। এটা হচ্ছে পুরোটা বগি হচ্ছে আমাদের। এই যে আমাদের সাজ্জাদ মোল্লা, রাজেন সালে, ইউসুফ খান এবং আমি হচ্ছে জিতু খান। আমরা যাচ্ছি দাদা 2 লিটার জল পাবে 30 টাকা, দাদা গাড়ি চাললে পাবে না। বাদাম চারটা খাবেন, নদিয়া স্পেশাল বাদাম চা, মচমচে খাস্তা বাদাম চারটা খাবেন 10 টাকা করে। আমগানকার 10 টাকা নিয়ে দাদা পানি বলিয়ে 2 লিটার 30 টাকা পানি। ভালো বাইরে যায় দুর্গা বাইরে গিয়ে দেখতে যাই মনে হয়। Good.